ঘরে ঢুকে যাবে, দরজাটা খুঁজছো কেন? দরজাটা বন্ধ করো, দরজাটা। মা কোথায়? এক গাদা হনুমান। অনেকগুলা রে, ভিতরে তো অনেকগুলা। করো না বাবা, তেরে তেরে আসবে, থাক। করো না, করো না। গাছ ভর্তি হনুমান, গাছ ভর্তি, ভর্তি গাছ। হ্যাঁ, পিছনে তোমাদের ভর্তি ভর্তি হনুমান। এই না না, তোমাদের বাড়ির বাগানে 7-8টা হবে। তোমার গাছগুলো আছে? ঢুকাই দাও তাহলে ফটাফট। ইরে বাবা, এটা ছোট বড় মাঝারি বিভিন্ন সাইজের আছে। বাবা, এ তো বিশাল। গোটা 20-22টা হবে, ছোট বড় মেজো মিলায়। দেখবি ওরা ফুল খায়। এই দেখো, মা কই? মা ঘরে। ইরে বাপরে, কত হনুমান রে। করো করো, তেরে আসলে কিন্তু মুশকিল হয়ে যাবে। বাপরে বাপ, বাপ ঘরে যাও, ঘরে যাও। এটা কি কোনো পাল ঢুকে গেছে টাউনে? হনুমান এক গাদা। এই যে ছোট, এই দেখো, এই দেখো, তার ছিটতেছে। এ বাবা, ছাড়ো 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 ছাড়ো। আরে কামড় টামড় দিয়ে দিবে, ছাড়ো, করো না করো। বাচ্চাগুলা শুদ্ধ আছে না, গোটা 30-এ। এই মা, এখানে এখানে এখানে